বোয়াল মাছ কিনে খাইতে পারে কয়জন বাজার থেকে? 1 বছর আগে কিছু পোনা দিছিলাম, আজ 1 বছর পরে এত বড় বড় হয়েছে। আপনিও আপনার পুকুরে বোয়াল মাছের পোনা মজুত করতে পারেন। 1 বছর পরে 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হবে এই বোয়াল মাছের পোনাগুলো। কোনো রকম খাবার লাগবে না, প্রাকৃতিক খাবার খেয়ে এগুলা বড় হয়। আমাদের কাছে বোয়াল মাছের পোনা রয়েছে। আপনারা যদি আপনাদের পুকুরে শখ করে বোয়াল মাছ চাষ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে মাছগুলো বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছগুলো দেখেও নিতে পারবেন।